দেখো বন্ধুরা, আজকে ঠাকুর ঘরের জানলাতে আমি রুটি ছিঁড়ে দিয়েছি। রান্নাঘরের থেকে ওদের এই জায়গাটাতে বেশি বসতে সুবিধে। দেখো দেখো নিচ্ছে কি সুন্দর, চলে এসছে, ডেকেছি চলে এসছে, ঠিক বুঝতে পেরেছে এখানে খাবার দিয়েছি। হ্যাঁ খাও খাও, হ্যাঁ। ও বাবা, বসে বসে খাচ্ছে, দেখো কি সুন্দর করে বসে বসে খাচ্ছে। এই যে আরেকজন চলে এলো। বেশ মজা লাগে কিন্তু দেখতে, সকালবেলা পড়ে যাচ্ছে তো।